হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম নতুন একটা ধামাকাদার অফার। এখন কন্টেন্ট ক্রিয়েটারদের বেশ ভালো একটা অফার এসে গিয়েছে। মানে কোনো প্রবলেম নেই, গভর্নমেন্টও অনেক সুন্দর দিয়েছে। কিন্তু বাংলার যে ক্রিয়েটাররা সবসময় দেখি এর পিছনে কাটি করে, ওর এর পিছনে কাটি করে। যা কাটি করাটা একটা শহরের মানে অভ্যাস হয়ে গিয়েছে। হ্যাঁ, ফেসবুক থেকে শুরু করেছে, যেখানেই হোক না কেন সবাই সবাইকে কাটি করতেই থাকে। তো কাটি করাটা কবে বন্ধ হবে দেখা যাক ফেসবুক থেকে। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে শেয়ার করে দিও সবাইকে দেখার জন্য।